Ryzen 5 4600G, Ryzen 5 5600G ও Ryzen 7 5700G তিনটি এক্সক্লুসিভ প্যাকেজ থাকছে ফ্রাইডে অফারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। হাতে যে প্রসেসরটি আছে সেটি Ryzen 7 এর 5700G প্রসেসর এবং পাশের দুটি প্রসেসর রেখেছি Ryzen 5 4600 ও Ryzen 5 5600G। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে ইন্টেল Core i3 10 জেন, Core i3 12 জেন, Core i5 12 জেন ও 10 জেন প্রসেসরগুলো প্রাইস একদমই লিমিট ক্রস করেছে। যেখানে দেখা যেত যে আসলে ইন্টেল Core i3 10 জেন প্রসেসরটি যদি 9000-এর আশেপাশে থাকতো তাহলে সেটি আমাদের কাছে মনে হয়েছিল যে লিমিটের মাঝে ছিল, বাট প্রসেসরটি প্রাইস ক্রস করেছে একদম 10,500 টাকা ক্রস করেছে। আবার i5 10 জেন প্রসেসরটি প্রাইস 12-13 টাকার মাঝে থাকলে সেটি আমাদের কাছে লিমিটের মধ্যে মনে হতো, বিকজ Ryzen 5 4600G প্রসেসর 12,000 টাকার নিচেই পাওয়া যাচ্ছে। ইনকেস এই প্রসেসরটি আমাদের পিসি বিল্ডের সাথে কিন্তু 11,500 করে আমরা দিচ্ছি, কিন্তু সেই প্রসেসরটি কি 15,500 টাকা ক্রস করেছে। দ্যাট মিনস এই প্রসেসরটি কোনোভাবেই কিন্তু ইন্টেল Core i5 10 জেন যে প্রসেসরটি, এই প্রসেসরটি সকলভাবে কিন্তু Ryzen 5 5600G-র নিচে অবস্থান করছে। আবার আমরা Ryzen 7 5700G এই প্রসেসরটি কম্পেয়ার করি ইন্টেল Core i5 12 জেনারেশনের সাথে, বাট সেক্ষেত্রেও দেখা যায় প্রসেসরটি ইন্টেল Core i5 12 জেন অনেক প্রাইস বেড়ে গিয়েছে, প্রায় 20,000 টাকা ক্রস করেছে। অর্থাৎ এই প্রসেসরগুলোর মাঝে কিন্তু 3500 থেকে 3600 টাকার একটি তফাৎ চলে আসছে, যেখানে Ryzen 7 5700G প্রসেসর আমরা পিসির সাথে 16,700-800 টাকায় বিক্রি করি। সেই কারণে আসলে আমি যে তিনটি প্রসেসর বাজারে সবচেয়ে বেশি চলছে, এই তিনটি প্রসেসর দিয়ে ক্রমান্বয়ে তিনটি পিসি বিল্ড করেছি। একটির বাজেট পড়েছে 21,500 টাকা যারা একদমই অল্প বাজেটের মধ্যে সিপিইউ চাচ্ছেন, আরেকটি বাজেট পড়েছে Ryzen 5 5600G দিয়ে 27,000 টাকা যারা একটু মিড রেঞ্জের মধ্যে কাজগুলো করার জন্য পিসি চাচ্ছেন, আর আরেকটু বাজেট করেছে হলো 38,500 টাকা যারা Ryzen 7 5700G দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন। এবং প্রত্যেকটি পিসির কম্পোনেন্টগুলো রেখেছি আসলে সেই প্রসেসরের সাথে ম্যাচিং করে করে, অর্থাৎ যেন বটলনেক না করে। ভিউয়ার্স, Ryzen 5 4600G দিয়ে যে প্যাকেজটি আমরা সাজিয়েছি, এই প্যাকেজে আমরা রেখেছি মাদারবোর্ড MSI এর A320MA Pro। এই মাদারবোর্ডটিতেও 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দুইটি র্যাম স্লট আছে, HDMI স্লট আছে। এবং এই প্রসেসরটিতেও কিন্তু 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে। 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, এবং এখানে 4GB র্যাম রেখেছি। র্যামিস্টার ব্র্যান্ডের 4GB র্যাম রাখা হয়েছে এবং 128GB SSD রাখা হয়েছে। এবং SSD, র্যাম, মাদারবোর্ড, প্রসেসর চারটি পার্টসে কিন্তু 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং এখানে কিন্তু আমাদের অফিস যে ক্যাসিংগুলো, অফিস টাইপের ক্যাসিং নট 8GB, সেগুলোই কিন্তু ধরে 21,500 টাকা করা হয়েছে। সেকেন্ড যে প্যাকেজটি আমরা সাজিয়েছি সেটি Ryzen 5 5600G দিয়ে, সেখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল মাদারবোর্ড রেখেছি এবং বাকি কম্পোনেন্টগুলো অফিসিয়াল। A520MA Pro এই মাদারবোর্ডটি এখানে রাখা হয়েছে এবং এই মাদারবোর্ডটিতেও 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আনঅফিসিয়াল এই মাদারবোর্ডটি নিলে কিন্তু আপনারা 8,000 টাকার মধ্যেই পাবেন। অফিসিয়ালের প্রাইস হলো 8,500 টাকা। এবং এখানে 3200 মেগাহার্জের 8GB র্যাম আছে। টিমের এলিট প্লাস রেড 3200 মেগাহার্জের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এবং এখানে কিন্তু 256GB NVMe আছে। এবং এখানে আমরা রেখেছি হলো ম্যাক্স গ্রিনের একটি অফিস ক্যাসিং, যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। 5700G প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটি রাখা হয়েছে কালারফুলের, যেখানে দুইটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে, 4টি র্যামের স্লট আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডের সাথে কিন্তু আমি একটি গেমিং র্যাম রাখার চেষ্টা করেছি, টিমের একটি গেমিং র্যাম রাখার চেষ্টা করেছি, টাফ গেমিং র্যাম রাখার চেষ্টা করেছি। এখানে কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং 512GB NVMe রেখেছি। যে ক্যাসিংটি আপনারা দেখছেন অ্যাপটেক ব্র্যান্ডের হোয়াইট একটি ক্যাসিং, 3টি RGB ফ্যান সহ, সেটিও কিন্তু এই কনফিগারেশনে থাকছে। এবং এখানে A.Tek-এর একটি পাওয়ার সাপ্লাই থাকছে, যেখানেও 2 বছরের ওয়ারেন্টি, অর্থাৎ 38,500 টাকার এই কনফিগারটি আমার কাছে মনে হয়েছে যথেষ্ট এই বাজেট অনুসারে। যে সকল প্রসেসরের সাথে গ্রাফিক্স আছে, যে সকল প্রসেসর গ্রাফিক্সটি শেয়ার করে, দেখা যায় যে র্যাম যদি আপনি 8GB নেন, 8GB র্যাম থেকে তারা 2GB পর্যন্ত র্যাম ব্যবহার করে গ্রাফিক্সটি শেয়ার করে। র্যাম যদি আপনি 16GB নেন, সেখানে কিন্তু আপনার প্রায় 2 থেকে 2.5GB র্যাম তারা ব্যবহার করে গ্রাফিক্সটি শেয়ার করে। অর্থাৎ ওই যে 2GB বা 2.5GB র্যাম তারা নিয়ে নেয়, এই 2GB র্যাম বা 2.5GB র্যাম কিন্তু আপনার সিস্টেমে কাজ করবে না। অর্থাৎ আপনার সিস্টেমটি কাজ করবে 6GB বা সিস্টেমটি কাজ করবে প্রায় 14 বা প্রায় 15GBর কাছাকাছি। তো সুতরাং যখন আপনি 5600G 5700G বা 4600G যেটা দিয়ে পিসি বিল্ড করেন,
অন্তত 16 GB র্যাম ইউজ করলে খুব শান্তিতে ইউজ করতে পারবেন। আর র্যামের প্রাইস একদমই কম, সো আসলে এখন বর্তমান যে র্যাম চলছে মনে হয় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম দেখা যায় 8 GB একটি র্যাম 2200-2300 টাকায় পাওয়া যাচ্ছে। দেখা যেত আগে 4000 টাকা দিয়ে 8 GB র্যাম নিতে হতো, 8 GB র্যামগুলো 3000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই প্রসেসরগুলোর সাথে ভালো পারফরমেন্স পেতে হলে অন্তত 16 GB র্যাম লাগবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, মেহেদি ভাই তাহলে আপনি 4 GB র্যাম 8 GB র্যাম দিচ্ছেন কেন? ভাই আসলে আমি তো প্যাকেজটি এইভাবে সাজিয়েছি। এখন যদি এখানে 8 জিবির জায়গায় 16 GB হতো তাহলে প্রাইসটি বেড়ে যেত। আসলে আমারও একটা টার্গেট ছিল যে এই বাজেটের মধ্যে অনেকে আছে যে না এখন বাজেট কম আছে, ফিউচারে তারা এখানে র্যাম বাড়াবে, বা অনেকেই আছে যে বাজেট 40-42 হাজার, তারা কিন্তু আমার 38,000 প্যাকেজটিকে জাস্ট একটি র্যাম বাড়িয়ে কনভার্ট করতে পারে। যাদের বাজেট 30-এর মধ্যে তারা কিন্তু দেখা যায় 27,000 টাকার যে প্যাকেজটি আছে সেখানে একটু কনভার্ট করতে পারে। যাদের বাজেট 25-এর মধ্যে তারা 4600 জির প্যাকেজটি একটু কনভার্ট করতে পারে। আমি আসলে চেষ্টা করেছি যে বিষয়গুলো আসলে একদমই আপনাদের না নিলেই না সেগুলো আসলে আপনাদের সামনে তুলে ধরার। আরও অনেক ভিডিও পরবর্তীতে করব, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শোরুম মঙ্গলবার বাদে প্রায় সব দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড ICT ভবন, 7 ফ্লোর, 703 থেকে 740। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।